বন্ধুরা, তোমাদের আজকে 1/12 টার্ন আউট সম্পর্কে বলবো। আমি একজন ট্রেনি যেই। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 1/12 টার্ন আউট। দেখো বন্ধুরা, এ দেখো ওপেনিং গ্যাপ, যেটা 115 ± 3 থাকে। এ দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, 1/12 টার্ন আউটের 3টে পোর্শন থাকে। সুইচ পোর্শন, তারপর লিড পোর্শন, তারপর থাকে ক্রসিং পোর্শন। এ দেখো আমি সুইচ পোর্শন থেকে লিড পোর্শন হয়ে ক্রসিং পোর্শনের দিকে হেঁটে যাচ্ছি। এ দেখো বন্ধুরা, হিল ব্লক পর্যন্ত হচ্ছে সুইচ পোর্শন। হিল ব্লকের গ্যাপ থাকে 175। এ দেখো বন্ধুরা, এরপর লিড পোর্শন। এ দেখো লিড পোর্শন দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এ দেখো এটা হচ্ছে ক্রসিং পোর্শন। এ দেখো বন্ধুরা, ক্রসিং পোর্শনের চেক রেল, দুই দিকে দুটো চেক রেল থাকে। মাঝখানে দেখো ক্রসিং। এই ক্রসিং থেকে ট্রেন এক লাইন থেকে অন্য লাইনে যেতে পারে। এই দেখো বন্ধুরা, ক্রসিংয়ের মাঝখানে দেখছো ভি পোর্শন। দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্রসিংয়ের সঙ্গে দেখো 1 মিটার ফিশ প্লেটের সাহায্যে রেল জোড়া থাকে। এ দেখো বন্ধুরা, ক্রসিং পোর্শনে দেখো এটা নোজ, যেটা দেখতে পাচ্ছ ভি এর মতো নোজ। দেখো অ্যাকচুয়াল নোজ অফ ক্রসিং, আর এটা থিওরিটিক্যাল নোজ অফ ক্রসিং। মাঝখানে দূরত্ব থাকে 198 mm। এই দেখো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, যেটা আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে ক্রসিং পোর্শন। এই ক্রসিং পোর্শনে দেখো গ্যাপ রয়েছে উইংস রেল। এই দেখো উইংস রেল, দুই দিকে দুটো উইংস রেল, মাঝখানে যে গ্যাপ দেখতে পাচ্ছ, এই গ্যাপটা হচ্ছে 41 থেকে 45 mm থাকে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চেক রেলের গ্যাপ, যেটা 41 থেকে 45 mm থাকে। এই দেখো বন্ধুরা, এবং দুই মাথায় চেক রেলের দুই মাথার গ্যাপ থাকে 68.75। দেখতে পাচ্ছ বন্ধুরা, চেক রেল, এর ভিতরে ব্লক রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চেক রেল। আমি ক্রসিং পোর্শনে এখন দাঁড়িয়ে রয়েছি। CMS ক্রসিংয়ে মোট স্লিপার থাকে 96টা, টোটাল স্লিপার। এই দেখো বন্ধুরা, তার ভিতরে এই দেখো বন্ধুরা, ট্রেসার বার দেখতে পাচ্ছ, 4টে ট্রেসার বার থাকে। 1/12 টার্ন আউটে 4টে ট্রেসার বার থাকে। এ দেখো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ গেজ টাইপ প্লেট, তোমরা দেখতে পাচ্ছ। এরকম মোটর দেখতে পাচ্ছ, যার সাহায্যে ক্রসিংটা চলে। আগে হাতে চালানো ছিল, এখন মোটরের সাহায্যে কনভার্ট করা হয়। এ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা স্লাইড চেয়ার। এ দেখো বন্ধুরা, ফেরিক্যাল ওয়াশার দেখতে পাচ্ছ, হিল ব্লককে ফেরিক্যাল ওয়াশারের সাহায্যে জোড়া থাকে। দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে গ্লুট জয়েন্ট দেখতে পাচ্ছ। এটা দেখতে পাচ্ছ 1 মিটারের ফিশ প্লেট। দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্লুট জয়েন্ট দেখতে পাচ্ছ। এটা প্যান্ডেল ক্লিপ, এই ক্লিপটাকে বলে। বন্ধুরা, পরের দিন আরও জানাবো। আজকে এই পর্যন্ত। লাইক ও সাবস্ক্রাইব